হলো নিশা নামের একটি মেয়ে, যাকে দেখতে ঠিক কোনো সিনেমার নায়িকার মতো লাগছিল। নিশা ধীরে ধীরে হেঁটে রোহিতের চায়ের দোকানের কাছে এলো। প্রথমে কিছু মুহূর্ত সে চুপচাপ তাকে দেখতে লাগল। তারপর হালকা হাসি মুখে বলল, জনাব, এক কাপ চা পাওয়া যাবে কি? রোহিত পুরো আন্তরিকতার সঙ্গে চা তার হাতে তুলে দিল। আর যেই নিশা চায়ে প্রথম চুমুট দিল, তার চোখে এক অদ্ভুত চমক দেখা গেল চা খেতে খেতে সে রোহিতের সঙ্গে কথা বলতে লাগল, হাসতে হাসতে, এমনভাবে যেন কোনো রাজকুমারী সাধারণ জীবনে নেমে এসেছে। কিন্তু বন্ধুরা, আসল চমকটা তো তখন এলো যখন চা শেষ করার পর নিশা খুব সরলতার সঙ্গে সেই প্রশ্নটা করল, যা রোহিতের পায়ের নিচের মাটি সরিয়ে দিল। তুমি কি আমাকে বিয়ে করবে? রোহিত চমকে গেল, তার নিঃশ্বাস আটকে গেল। সে বিশ্বাসই করতে পারছিল না যে এত ধনী, এত সুন্দর একটি মেয়ে তার মতো একজন সাধারণ চাওয়ালাকে এমন প্রশ্ন করতে পারে। কিন্তু বন্ধুরা, এটা শুধু একটি প্রশ্ন ছিল না, এটা ছিল একটি এমন সত্যিকারের গল্পের শুরু যার পরিণতি সৎহৃদয়ের ছেলে রোহিত জানত না। কারণ এই গল্পে এরপর যা ঘটতে চলেছে তা আপনার মনকে নাড়িয়ে দেবে। পুরো গল্পটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সেই সঙ্গে ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ও আপনার শহরের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, রোহিতের জন্ম হয়েছিল ঝাড়খণ্ডের পুরুলিয়া জেলার একটি ছোট গ্রামে। তার পরিবার খুব সাধারণ ছিল, মা, বাবা আর একটি ছোট বোন। টাকা পয়সা হয়তো কম ছিল, কিন্তু ভালোবাসার আনন্দ যেন সেই বাড়িতে কখনো শেষ হতো না। রোহিত ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিল, কিন্তু দারিদ্র্যের কারণে তাকে সময়ের আগেই বড় হতে হলো। স্কুল শেষ করার পর সে তার বাবার সঙ্গে দিনমজুদের কাজ শুরু করল। বাড়িতে মায়ের ভালোবাসা, বোনের হাসি আর বাবার স্নেহ ছিল তার সবচেয়ে বড় সম্পদ। কিন্তু ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। হঠাৎ এক দুর্ঘটনায় রোহিতের বাবা মারা গেলেন। সেই একটি দুর্ঘটনা পুরো পরিবারের জীবন বদলে দিল। মাত্র ১৭ বছর বয়সী রোহিত এখন বাড়ির একমাত্র অবলম্বন। ছোট বোনের পড়াশোনা, মায়ের ওষুধ, বাড়ির খরচ সবকিছু তার দুর্বল কাঁধে চলে এলো। বাবার মৃত্যুর পর রোহিতের জীবন যেন থেমে গিয়েছিল। মায়ের শূন্য চোখে এখন শুধু চিন্তা ছিল, আর বোনের হাসি কোথাও হারিয়ে গিয়েছিল। প্রতিটি সকাল একটি প্রশ্ন নিয়ে আসত, এখন কি হবে? একদিন রোহিত চুপচাপ উঠোনে বসেছিল, তার হাতে একটি পুরনো